জানি না কার দোকানে পরে আছে আমার কাপনের কাপড়, একটু যত্নে রাখিস ভাই, হয়তো আর সময় বেশি বাকি নাই। একটা ছেলের জীবন নষ্ট কইরা খোদার কাছে সুখের আশা করো, একজনকে ঠকাইয়া আরেকজনের কাছে সুখ তুমি কেমনে পাইবা বলো? এমন বন্ধু পায় না যেন বন্ধুরে তোর। গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, নদীর কষ্ট হয় পানি শুকিয়ে গেলে, আর মানুষের কষ্ট হয় কাছের মানুষ বেইমানি করলে। ওহে আমার আপন মানুষ, আমি বদলাইতে চাই নাই, তোমরা বদলাইতে বাধ্য করছো আমারে, কারণ সম্পর্ক নষ্ট হয় স্বার্থের কারণে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, এ আপন। পুরুষ যদি মেয়েদের মতো চিৎকার করে কান্না করতে পারতো, তাহলে আমার কান্নার আওয়াজে সারা পৃথিবী নীরব হয়ে যেত। ওহে মায়াবতী, হয়তো আমার চেয়ে ভালো কাউকে পাইছো, সত্যি করে বলো তো, সে কি ভালোবাসে তোমারে আমার মতো? জীবন যৌবন যার কইরা সপিলাম তো। তোমার শূন্যতা আমাকে কাটালেও আমার শূন্যতা তোমাকে কখনো কাটাবে না। মানসিকভাবে বড্ড ক্লান্ত আমি, আমার একটা মৃত্যুর মতো ঘুম দরকার, অনেকদিন ঘুমাই না আমি। মনে শান্তি নাই, চোখে ঘুম নাই, আর টেনশন আর কোনো কমতি নাই, আর এভাবেই চলতেছে আমার বর্তমান পরিস্থিতি। ভালোবাসা সিনেমাতে সুন্দর, বাস্তবে নয়। ভালোবাসা ভাই কল্পনাতে সুন্দর হয়, বাস্তবে না। আপনি দেখবেন ওই সিনেমাতেই সম্ভব, যখন নাকি দুইজন দুজনকে ভালোবাসে, সব শেষে ভালোবাসার মানুষের পাওয়া যায়, কিন্তু বাস্তবে ভাই এতটা সহজ না। যদিও হাজার একজন পায়, কিন্তু এটা ভাগ্য লাগে। আর পাইলেও ভাই একটা সমস্যা কি, ছবিতে যেরকম শুধু একজন ভিলেন থাকে, মানে আর একজন নায়ক থাকে, আর বাস্তবে এলাম ভাই নায়ক আর নায়ক থাকে বহুত জন, মেন নায়ক বাদ দাও সাইড নায়ক থাকে আরো বহুত। এলাম সমস্যা। আসলে আমরা মানুষে ভালোবাসি, বিশেষ করে আমরা ছেলেরা ভালোবাসতে জানি, কিন্তু আমরা এলাম ভুল সময় ভুল মানুষে ভাই ভালোবাসা ফেলাই। 20 মিনিটের দেহের খোরাক মিটাইতে যাইয়া স্বামীর হকের খোরাক নষ্ট করো না বোন। মনে রাখো স্বামী এমন জিনিস যে তোমার শরীরের প্রতিটা প্রসবের হকের দাবিদার। আর এই স্বামী যেদিন কিয়ামতের মাঠে দাঁড়াইবো, তার হক চাইবো তোমার কাছে, তখন তুমি পাইবা না স্যার। বাবার দেওয়া কোনো জিনিস ছোট মনে করো না ভাই, তোমার কাছে যেটা অল্প, বাবার কাছে ওইটা রক্ত বেচার গল্প। মনে রেখো বাবা হওয়া সহজ, কিন্তু বাবা দায়িত্ব যে কতটা কঠিন বুঝতে পারবা বাবা হইবা যেদিন। আমি সেই মানুষ যার কষ্ট বা অভিমান বোঝার কেউ নাই, কিন্তু ভুল বোঝার মানুষের অভাব নাই। জীবন যৌবন যার কইরা সপিলাম। ওহে আল্লাহ, তুমি ওই বান্দার এই সুখ দাও যে বান্দার কষ্ট তুমি ছাড়া আর কেউই জানে না।